সেদিন থেকে এই প্রাসাদে প্রবেশ করেছ, আমি সেই দিন থেকে লক্ষ্য করছি রাজবাড়িতে একটা অশান্তির আগুন জ্বলে উঠছে। সাবধান কথা, এখনো সময় আছে, নইলে সেই আগুনে তোমাকে একদিন পুড়ে করতে হবে। চুপ করে বলছ, চাকর চাকরের মতো থাকবে, এর বেশি এগোতে চেষ্টা করলে তারই আর মাথা থাকবে না। মাথা থাকবে কিনা সেটা হলো পরের কথা। আমিও তোমাকে বলে দিচ্ছি, রানীর ভাই ভাই হিসাবে থেকো, বামন হয়ে আকাশে চাঁদ ধরতে চেয়েও না। মূর্খ সহজ কথায় বললে ভক্তরা তারা লোভে পাপ, পাপে মৃত্যু। তুমি তো বেশ উপদেশ দিতে শিখেছ বলছি। জানো আমি কে? আমি রাজার ভাই। রানীর ভাই বলে তো এতক্ষণ আমি তোমাকে ক্ষমা করে এসেছি, নইলে অনেক আগে এক চোর মেরে দুপাটি ঘাট আমি উড়িয়ে দিতাম। কি বললি শয়তানের বাচ্চা? যত বড় কথা নয়, যত বড় মুখ নয়, তত বড় কথা। আমাকে অপমান, মরে তবে শয়তান। শয়তান সে নয়, শয়তান তুই। শোনো পশুপতি, তুই নামে যেমন পশু, কাজেও ঠিক তেমনি পশু। নলে সারা বাড়িতে রূপ দেখে শ্রদ্ধা করে, চাকর চাকরানি থেকে স্বয়ং মহারাজ পর্যন্ত যাকে দাদু দাদু বলে তাকে, আর তার প্রতি আঘাত আনতে পারলে দিদি সে একটা ছোট লোক, আর ভদ্রলোক বুঝি তুই। তবে শুনে রাখো পশুপতি, রত্নকঠিন পোশাক পরলে ভদ্রলোক হওয়া যায় না। কথা শোনো দিদি, সে আমাকে অপমান করেছে। শুধু অপমান করেছে, ভালো করেছে। আমি হলে তোকে চাবুক মেরে। থাক দিদি থাক, ওকে আর অপমান করো না। অপমান বোধ কি তার আছে দাদু? আমি ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি দাদু, তুমি ওকে ক্ষমা করে দাও। না না, ও কিছু নয় দিদি, আমরা গরিব, আমরা চাকর, আমাদের কি রাগ করা সাজে? ওর আর অপমান মাঝে মাঝে আমাদের সইতেই হয়। দাদু সত্যি কথাই তো বলছি দিদি, আজ 20 বছর ধরে এই রাজবাড়িতে চাকরি করে সবাইকে আমি ভালোবেসে ফেলেছি। ওর একটি বউ ছিল, সেই মায়ার বাঁধন ছিন্ন করে স্বর্গে চলে গেছে। তাই আমি মনে করেছি বাকি জীবনটা এই রাজবাড়িতে কাটাই দিব। তাই কাটাও দাদু, তাই কাটাও। কিন্তু আমি ওর হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি দাদু, তুমি ওকে ক্ষমা করে দাও। তাই দিলুম দিদি, কিন্তু ভবিষ্যতের জন্য একটি কথা মনে রেখো, ও পুত্র ও বংশের কলঙ্ক, কথাটা মনে রেখো। ও পুত্র বংশের কলঙ্ক। তোমাকে আর উপদেশ দিতেছে। ছি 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 ছি, এই যে মরা হওয়া যে অনেক ভালো, যে নিজের মর্যাদা রেখে কথা বলতে পারে না, তার পক্ষে এই রাজবাড়ি ত্যাগ করাই উচিত। আমি কেন রাজবাড়ি ত্যাগ করবো দিদি? আমি রাজার সেবক, তার উপর মহারাজ আমাকে ভালোবাসে।